আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো সৌদি আরবের এয়ার কন্ডিশনারের আপনার ইনডোর কীভাবে রিমুভ করতে হয়। প্রথমে আমি আমার টুলসগুলো মইতে নিয়ে নিলাম, তারপর আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখলাম যাতে আমার কাজ করতে সুবিধা হয়। তো আমি আমার টুলসটা নিয়ে আমি যে ইনডোরটা একটু হালকা নাড়া দেবো। হালকা নাড়া দেওয়ার পরে আমার এই ইনডোরের যে ক্লিপগুলো আছে এটা খুলে দেবো। দেখেন, এই যে হালকা নাড়া দিলাম, ক্লিপটা খুলে গেল। এখন আমি প্লাসটা একটু দিয়ে রাখবো যাতে একটু ফাঁক থাকে, আমি কাজ করতে আমার সুবিধা হয়। তো এটা এখন আমি একটু প্লাসটা দিলাম। এখন আমি মেইন তারটা বের করে কেটে দেব। আমার কাছে প্লাস নেই, প্লাস নিলাম, তারপরে আমি মেইন তারটা কেটে দিলাম। মেইন তার দুটোটাই কেটে দেব। কেটে দেওয়ার পরে এখন আমি কস্টিপ নেব। কস্টিপ নিয়ে মেইন তারের যে দুইটা মাথা আছে ওই মাথার দুইটাতে আমি কস্টিপ মেরে দেবো, যাতে পরবর্তীতে কেউ যদি সুইচ দেয় তাহলে যাতে কোনো সমস্যা দুর্ঘটনা না করে, তার জন্য আমি এটা টেপ মেরে দেবো। এখন আমি ভিতরে যে তারটা আছে ইনডোর থেকে যে আউটডোরে যে তারটা গেছে তারটা আমি টেনে বের করে দেবো। আগেই আমি এটা খুলে রাখছিলাম উপর থেকে, এই জন্য আমার কোনো সমস্যা হইতেছে না, আমি টান দিলে বের হয়ে। এখন আমি বের করলাম। বের করার পর আসলে বাংলাদেশে যেই এরকম ইনডোর থেকে আউটডোরে তার যে ওইটা পাইপের সাথে কস্টিপ দিয়ে পেঁচানো থাকে, তো এদেশে ওই সিস্টেম না। আপনার ইনডোর থেকে আউটডোরে যে তারটা যায় ওইটা কস্টিপ দিয়ে পেঁচানো থাকে না পাইপের সাথে। পাইপটা একটু টান্দা বের করে নিলাম, আর আমি আপনার ছুরি দিয়া এটা নাইফ দিয়ে এটা আমি কস্টিপটা কেটে দিলাম। পাইপের যে কস্টিপ আছে আর ইনসুলেশন আছে, ইনসুলেশনটা কেটে দিলাম যাতে আমার পাইপটা দেখা যায়, পাইপটা বের করতে পারি। তো আমি পাইপটা বের করব। পাইপটা বের করার পরে আমি প্রথমে যে চিকন পাইপটা আছে, চিকন পাইপটা আমি হালকা টান দিয়ে নিব। তারপর চিকন পাইপটা আগে খুলে নিব, কারণ চিকন পাইপটা খুলে নিলে আমার কাজ করতে সুবিধা হবে, মোটা পাইপটা খুলতে সুবিধা হবে। তাই আমি চিকন পাইপটা আগে খুলে নেব। তো চিকন পাইপটা খোলা হয়ে গেছে, তারপরে মোটা পাইপটা খুলব। এখন মোটা পাইপটা খুলব আমি। মোটা পাইপটা খুলতে একটু আপনার এনার্জির প্রয়োজন, একটু শক্তির প্রয়োজন। আপনি একটু শক্তি দিয়ে মোটা পাইপটা খুলতে হবে। তো খোলা শেষ। এখন এই সাইডে যে পানির পাইপটা আছে, পানির পাইপটা আমরা খুলে দেবো। পানির পাইপটা আসলে সাধারণত এইভাবে থাকে না, এটা ভিতরে একটা পাইপ আছে, হয়তো বা এখানে পাইপের ওই যে সিস্টেমটা আছে ওইটা করে না, এই জন্য যে আগে ফিটিং করছে সে এইভাবে দিয়ে গেছে পাইপটা। তো আমি পাইপটা খুলে নেব, খুলে আগে এটা খুলে নেব যাতে এটা পরবর্তীতে আমার সমস্যা না হয়। এটা খুলে ফেলাই দেবো। সৌদিকে জিজ্ঞাসা করতেছি যে এটা ফালাই দেবো কিনা, সৌদি বলতেছে হ্যাঁ এটা ফালাই দে, সমস্যা নেই। ওকে, তো পাইপটা আমার খোলা শেষ। এখন আমি যে ইনডোরটা আছে ইনডোরটা হালকা একটু উপরের দিকে উঠায় নিয়ে আসবো। তো আমার ইনডোর খোলা শেষ। তো আমি এখন যে স্ট্যান্ডটা আছে ইনডোর ফিটিং করা স্ট্যান্ড, এটা সৌদি আরবে বলা হয় আপনার কায়দা, আর ইনডোরকে বলা হয় মরুয়া, আর পাইপকে বলা হয় মাসুরা। তো মাসুরা যেটা আমরা করতেছি, এই মাসুরাটা আপনার এই পাইপটা আমি সোজা করে রাখবো যাতে উপর থেকে টান দিলে চলে যায়। আর আমি যে স্ট্যান্ড আছে স্ট্যান্ডটা খুলে নিব। স্ট্যান্ড আমার খোলা শেষ। তো আমি স্ট্যান্ডটা এখন আপনার এয়ার কন্ডিশনে রেখে দেবো। এয়ার কন্ডিশনার আগের মতনই মানে রেখে দেবো যাতে যে ফিটিং করার পরবর্তী সে সহজে খুঁজে পায়। যে পানির পাইপটা আছে এই পানির পাইপটা এইখান থেকে খুলে তারপর আমি এখানে রেখে দেবো যাতে আপনার এটা বসাই দিলে সুন্দর মতো থাকে আর পাইপটার বাইরে না থাকে। তো আর এই যে পাইপটা দেখছেন আমি এটা সোজা করে রাখবো উপরে যাতে টান দিলে চলে আসে। এই যে এটা খুলছি ভাই, এখান থেকে যে পাইপ এটা এখানে ছিল, এখানে খুলছি, এটা ট্যাপ লাগাই দিচ্ছি। যে ট্যাপ প্রথমে এই যে চিকুনটা বন্ধ করতে হবে, পরে মোটাটা বন্ধ করতে হবে। চিকুনটা বন্ধ করার 2 মিনিট 3 মিনিট পরে মোটাটা বন্ধ করতে হবে। বন্ধ করে তারপরে আপনার এসি ভিতর থেকে বন্ধ করে দিতে হবে। এখন এই পাইপটা দেখছেন যে ওইখানে করা ছিল, এই পাইপটা এখন আমি এখান থেকে টান দিব, টান দিলে পাইপটা চলে আসবো। ধন্যবাদ।